আছো? আমরাও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে কি ভিডিও হতে চলেছে আজকের। তো আজকে আমি আমার ছোট্ট সোনামায়ের খেলনা, সমস্ত কিছু খেলনা আজ তোমাদের সাথে শেয়ার করব। যত টেডি আছে সব কিছু আজকে শেয়ার করবো। মানে ওর ছোট থেকে আজ এই 2.5 বছর হয়ে ওঠা পর্যন্ত যত খেলনা ওর জন্য কেনা হয়েছিল সব আজকে তোমার সাথে শেয়ার করব। তো এর মধ্যে কিছু খেলনা মানে যেগুলো ছোটোখাটো অনেক খেলনা আনা হয়েছিল সেগুলো মানে মানে অনেক খেলনা বাতিল হয়ে গেছে আর কি। সেগুলো মানে কি বলবো, মানে ছোটোখাটো ছিল, ভেঙে গেছিলো, ফেলে দিয়েছি, এরকম হয়তো অনেক হয়েছে। কিন্তু যেগুলো খুব ইম্পর্টেন্ট খেলনা সেগুলো আর কি মানে তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর কিছু ভাঙাচোরা খেলনাও হয়েছে যেগুলো সাধারণত আমার বিছানায় দেখতে পাও, সেগুলোও আজকে শেয়ার করবো তোমাদের সাথে। তো ফার্স্টে ভাবলাম যে এই সুন্দর সুন্দর খেলনাগুলো যেগুলো রয়েছে, যেগুলো মানে আমি আলমারিতে সাজিয়ে রাখি বা যেগুলো আমার বিছানার মধ্যে থাকে আর কি, দেখতে পাও এই সাইডে থাকে আর কি। তো ভাবলাম সেগুলোই ফার্স্টে দেখিয়ে দিই। তো মানে কোন খেলনাটা কখন কেনা হয়েছিল সেগুলো সব তোমার সাথে আজকে মানে শেয়ার করবো। কোনটা ফার্স্ট খেলনা, কোনটা কখন মানে ওর বাবা কিনে দিয়েছিল না কে দিয়েছিল, সেইগুলো সব বলবো তোমাদেরকে আজকে। তো যেগুলো মানে রয়েছে আর কি সেগুলোই বলবো। তো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা। তো ফার্স্টেই স্টার্ট করবো এই যে আমার গোলুমলুকে দিয়ে, ঠিক আছে? এই গোলুমলুকে দিয়ে ফার্স্টে স্টার্ট করছি। ফার্স্টে সাজিয়ে নিয়েছিলাম, কারণ পরে আর সাজাতে ইচ্ছে করতো না, কারণ পরে আবার আলমারিতে সাজিয়ে রাখতে হতো। সেই জন্য ফার্স্টে সাজিয়ে দিয়েছিলাম, তারপরে আর কি সব একে একে করে সরিয়ে রাখবো। তো ফার্স্টে দেখিয়ে দিই, এটা হচ্ছে গোলুমলু। তো এটা হচ্ছে আমার মেয়ের প্রথম টেডি বিয়ার। তো এই টেডিটা অ্যাকচুয়ালি আমার, কারণ আমার বিয়ের সময়তে মানে এর একটা ফ্রেন্ড আর কি গিফট করেছিল আমাদের দুজনকে। তো সেই করে এই টেডিটা অ্যাকচুয়ালি দেখতে গেলে আমার, বাট আমার মেয়ে যখন হয় তখন তো কোভিড চলছিল, সেই কোভিড খুব মানে খুব বড়সড় ভাবে হচ্ছিল আর কি। তো সেই কারণের জন্য তখন কোনো দোকানদারি কিছু করে দেয়নি, টেডি বলে কোনো খেলনা কোনো কিনে দিতে পারিনি তখন। আর তখন ছিল অনেকটা ছোট, যখন আমি এখানে আসি তখন ও মোটামুটি 3-3.5 মাসের হয়ে গেছিলো। মানে আমি তো বাপের বাড়ি পর্যন্ত বাপের বাড়িতে 3 মাসের মতন ছিলাম, তারপরে এখানে এসেছিলাম। তো তখন একটু বড় হয়েছিল সামান্য, তখন এটা বুঝতো না, বাট ওকে এটা দেওয়া হতো আর কি, ওর পাশে রাখা হতো, খেলতো আর কি, এটাকে নিয়ে হাত টাত দিত আর কি। তো এটা হচ্ছে ফার্স্ট টেডি বিয়ার, এটা আমার খুব ফেভারিট। আর এটা খুব নরম, মানে এত নরম, এটাকে যত চটকাবা চটকিয়ে নাও আর কি। তো এটা হচ্ছে ফার্স্ট দেখালাম। আচ্ছা, এরপরে হচ্ছে যেটা সেটা হচ্ছে যে এটা হচ্ছে সেকেন্ড টেডি বিয়ার ওর। এটা একটা ডগি, এটার নাক চোখ সেরু খেয়ে নিয়েছে। হ্যাঁ, মানে সেরু কি করে জানো তো, যদি বাই চান্স এই দরজাটা আমি খুলে দিয়ে ভুলে চলে গেলাম হয়তো উপরে রান্না করতে, তো ও আসে, এসে পর বিছানায় উঠে আর যে খেলনাগুলো মোটামুটি ভালো লাগে সেগুলো নিয়ে চলে যাবে, নিয়ে গিয়ে নাক চিবাবে, চোখ চিবাবে, এসব করে বেড়ায় আর কি। তো এগুলো সব নিয়ে চলে যায় সেরু, ওই জন্য এগুলো চলে গেছে আর কি, অনেকগুলো খেলনা চলে গেছে। তো যাই হোক, এটা ওর বাবা ওকে প্রথম কিনে দেয়, এটা হচ্ছে প্রথম খেলনা ওর, মানে ওর বাবা ওকে দিয়ে দেয় টেডি বিয়ারটা, ওর বাবা দেওয়া ফার্স্ট টেডি বিয়ার ওকে। এটা দিয়েছিল আর কি, এটাও খুব ফেভারিট। এটাও ছোটো থেকে নিয়ে খেলা করে, যখন সেরু আসেনি তখন থেকে এটা নিয়ে খেলা করতো, বাট সেরু আসার পরে এগুলো ওর কাছে এখন মানে অতটা ইম্পর্টেন্ট নেই আর কি। সেরুকে পেয়ে গেছে, তো এই জন্য এই ডগিগুলো আর কোনো ইম্পর্টেন্ট নেই, ওগুলো বিছানার মধ্যে থাকে আর কি চুপচাপ। যাই হোক, আচ্ছা এটা হচ্ছে থার্ড নাম্বার। এটা ওর বাবা এনে দিয়েছিল তো কোনো একটা ইয়ের থেকে আর কি। তো এটা ওর মানে এইটা কিরকম, এটা একটু নরম, তো এটা চাপতে পারতো না, বাট এটা একটু হার্ড টাইপের, একটু শক্ত এটা, তো সেই জন্য এটার উপরে চেপে ঘুরে বেড়াতো। তো এটারও মানে কি বলবো, এগুলো সব কেচে ছিলাম, এগুলো কেচে মানে এইটা এটা আর এই ঝুমঝুরি দেখতে পাচ্ছ, এইগুলো সব নিচে থাকে। আর এই খেলনাটা নিচে আমি রেখে দিয়েছিলাম, কারণ এগুলো একটু বড় বড় সাইজের, তো এগুলো এইভাবে রাখা যাবে না আর কি। মানে নিচে একটা আলমারি আছে কাচের, সেই কাচের আলমারিগুলো রাখা ছিল কেচে পর। আর এগুলো ময়লা দেখতে পাচ্ছ, এগুলো একবার কেচেছি অলরেডি, কিন্তু আবার ময়লা পড়ে গেছে। তো এগুলো কাচবো, কিন্তু এখন বর্ষাকালের জন্য এখন আর কাচিনি আর কি, কারণ খুব শোকাবে না, বুঝতেই পারছো বর্ষাকালে। যাই হোক, তো এই টেডি বিয়ারটা ওই যখন সেরু আসে, সেরু আসার পর থেকে এগুলো সব আমি কেচে কেচে রেখে দিয়েছিলাম, কারণ নাহলে সেরু লোভে ওটাই করে দিত, সেটাও একটা কারণ। তারপর মেয়ে এগুলো নিয়ে আর খেলতো না, সেরু পিঠে চাপাটা ওর কাছে খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে এখন, এগুলোকে এখন আর অতটা পরোয়া করে না, নাহলে এইগুলোর পিঠে চেপে বসে থাকতো আমি মেয়ে।
তখন মোটামুটি ওই 1.5 বছরের হয়েছিল, যখন একটু বসতে বসতে শিখেছিল তখন এগুলো পিঠে চেপে বসে থাকতো। তারপরে এসছে এই খেলনাটা, এই খেলনাটা পিঠে চেপেও বসে থাকতো, এটা চালাতো ও তখন হালকা ছিল তো বেশ চালাতে পারতো, এটা চলতো আর কি গাড়িটা। তো এই তল চাকা রয়েছে দেখতে পাচ্ছ, এটা যখন চেপে বসে থাকতো। এটা একটা হাতি। আচ্ছা, এই যে ঢোলকটা, এটা দুটো লাঠিও আছে, মনে কোথাও আছে, লাঠিগুলো জানি না এখন কোথায়, এদিক সেদিক হয়েছে হয়তো, বা এই সাইডে কোথাও হয়েছে। তো এইটা দিয়েছে এই পাশের মানে কাকি, আমার কাকি শাশুড়ি আর কি, উনি যখন গাজন উঠছিল এখন এই পেছনের ওখানে, তো তখন ওখান থেকে নিয়ে মানে দিয়েছিল আর কি। আর এই ঢোলকটাও দিয়েছে ওরাই আর কি। এটা প্রথম বছর, এটা দ্বিতীয় বছর দিয়েছিল, যখন গাজন বসে তখন দিয়েছিল। শিবের কিছু একটা ছিল তখন ওখানে গিয়েছিল আর কি, শিবরাত্রির টাইমে মনে হয়, শিবরাত্রি বা নীলের উপর সেরকম কিছু একটা ছিল, তখন নিয়ে তখন এইটুকু নিয়ে এসেছিল আর কি। আচ্ছা, এরপরে দেখাই এই ডগিটা। তো এই ডগিটা আমি দিয়েছিলাম এটা আমার মেয়েকে। তো এটা দিয়েছিলাম ওই যখন দাদুদার বাৎসরিক কাজের জন্য পুরুলিয়া গেছিলাম আমরা, তখন এই টেডিটা ওখানে একটা মেলা চলছিল, কিসের মেলা বেশ বলে, তো সেই মেলার থেকে আমি ওকে এটা কিনে দিয়েছিলাম। তখন এটা 100 টাকা দাম নিয়েছিল তখন ওখানে। আচ্ছা, এই টেডিটা দিয়েছে আমার মেয়েকে আমার একটা ফ্রেন্ড, যখন ফার্স্ট টাইম ওকে আমার মেয়েকে দেখতে আসে তখন আর কি ওকে গিফটটা দিয়েছিল আর কি, টেডিটা ওকে দিয়েছিল। তো আমিও ওর ছেলেকে, মানে ওর ছেলে আছে তাই জন্য ওর ছেলের বলে আমাকে একটা গাড়ি গিফট করেছিলাম। আর আমার যেহেতু মেয়ে যেহেতু টেডি বিয়ার গিফট করেছিল, এটা আমিও মেয়ে খেলা করে আর কি, এটা বেশিরভাগ সাজানোই থাকে আর কি, বেশি বের করি না। তাও এখন যেহেতু মেয়ের হাত পড়ে গেছে কাঁচের এই আলমারিতে, 10 মাস খুলে বের করে ওই সাজানো হয়, রাখা হয়, এরকমই হয়। এটা হচ্ছে মেয়ের কি বলবো, ফার্স্ট রাখি বন্ধনের এটা গিফট ওর দাদার তরফ থেকে, মানে আমার জায়ের যে ছেলে, মানে নিজের জায়ের ছেলে ওকে গিফট দিয়েছিল আর কি, রাখি পরিয়েছিল আমার মেয়ে। তো তখন এটা ওকে দিয়েছিল, দাদাতে গিফট করেছিল বলতে আর কি, রাখি তো পরাতে পারিনি, পরিয়ে দিয়েছিল আমার যাই পরিয়ে দিয়েছিল হাতে, কিন্তু আর কি ওর হাত দিয়ে আর কি পরিয়ে দিয়েছিল। তো সেই জন্য আর কি ওকে গিফট করেছিল এটা। এটা খুব কিউট, এটা মেয়ের খুব ফেভারিট আর কি, খুব নরম, তো যেটা খুব ফেভারিট আর কি। এটা টেডি বিয়ার প্রচুর রয়েছে মেয়ের, মানে কি বললাম তো, ছোটবেলায় আমার খুব শখ ছিল যে আমি বিছানার মধ্যে এত টেডি বিয়ার সাজিয়ে রাখবো, বাট আমার এরকম শখটা কখনো পূর্ণ হয়নি আর কি। মানে আমার ছিল খেলনা, ছিল সেটা নয়, খেলনা ছিল, বাট আমাদের টাইমে কিরকম খেলনা ছিল জানো তো, মানে সেই আমরা না সেই রান্নাবাটি খেলতাম, ওরকম টাইপের খেলনা ছিল, মানে এরকম শখ ছিল। বাট তখন এগুলো না কেনার মতন এত সামর্থ্য, তখন সত্যি বলছি তখনকার দিনে এত সামর্থ্য কাউরে থাকতো না আর কি, মানে দোকানে পাওয়া যেত, খুব মন যেত কিনতে, বাট তখন এগুলো হয়নি আর কি। যাই হোক, এটা বলবো না যে বাবা আমার কোনো শখটা পূর্ণ করেনি, অবশ্যই সমস্ত শখ পূর্ণ করেছে বলে আজকে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি বা এতটা হ্যাপি হয়েছি। সমস্ত শখ, কিছু কিছু থাকে যেগুলো সবসময় মানে সম্পূর্ণ করাটা সম্ভব হয় না, জীবনে সব জিনিসটা পাওয়া তো মানে কি বলবো সোজা নয়, কোনো কোনো জিনিসটা মানে না পাওয়াও হয়ে থাকে জীবনে। যাই হোক, আমার মেয়েকে দিয়ে পর আমার মেয়ের জন্য সাজিয়ে আমার ঘরে শখটা পূর্ণ হয়ে গেছে আজকে। আমার আর কোনো শখ নেই, আমার ছোটোর থেকে যে শখটা ছিল সেটা বিয়ের করে জাস্ট পূর্ণ হয়ে গেছে, মেয়ের জন্যই হোক পূর্ণ হয়ে গেছে, যে এত টেডি বিয়ার বিছানার মধ্যে সাজিয়ে রাখবো। বাট আগে যখন মেয়ে ছোটো ছিল তখন সাজিয়ে রাখতাম, বাট এখন মেয়ে যত দিন দিন বড় হচ্ছে তত আর বিছানার মধ্যে সাজিয়ে রাখাটা সম্ভব না, ওই জন্য আলমারি খুলে রেখে দিই সব কিছু। আর মেয়ে তো দেখতেই পাওয়া যে কত খেলনা বিছানার মধ্যে ফেলে রাখে, কি বলবো আর। যাই হোক, অনেক কথাই বলছি। আর এই এটা হচ্ছে এই টুপিটা আর কি আমার ছোট মামা শ্বশুর এখানে যে যার বাড়ি আর কি, তো ওরা পুরী গেছিলো রিসেন্ট, তো এই রিসেন্টেরই এই মানে টুপিটা আর কি। তো এই টুপিটা ওকে দিয়েছে, তো এটা এখন আমি মানে মেয়ে তো পরে তো নাই টুপিগুলো, একবার পরে ফেলে দেয়, তো আমি ওই টুকুনি এই যে টেডিগুলোকে পরিয়ে দিই। আর এই টেডিটা আমরা কিনেছিলাম না কেউ দিয়েছিল আমার ঠিক খেয়াল পড়ছে না, এটা একটা টেডি রয়েছে, সব কিন্তু পিঙ্ক কালারের টেডি, দেখতে পেয়েছো আমার কাছে কিন্তু পিঙ্ক কালারের টেডি, আর ডগিগুলো সব ব্ল্যাক কালারের।
আর এরকম ছোটোখাটো দুটো টেডি রয়েছে, এইগুলো মনে হয় কিনে ওর বাবাই মনে হয় ওর জন্য কিনে দিয়েছিল সামনের দোকান থেকে। এইগুলো ছোটো ছোটো টেডি রয়েছে। আর এটা হচ্ছে কাঠবিড়ি, এটা ওর বাবা ওর জন্য এনেছিল। এটা চোখ নেই, অনেকগুলো কি চোখ নেই, তোমাদেরকে দেখানো হলো না, চোখ নেই সব সেটা খেয়ে দিয়েছে চোখগুলো। আচ্ছা, এটা একটা খেলনা, এটা ওর বাবা যখন মোটামুটি কত 1.5 বছর, 1.5 বছর হ্যাঁ ওই 1-1.5 বছর বয়স, তখন ওর বাবা একটা এনে দিয়েছিল। এটা তলে একটা না গোল মানে ছিল আর কি, যেটা ঘুরতো আর কি, মানে লাইট জ্বলতো এই সাইডে, এই ভিতরে কিন্তু লাইট জ্বলতো। তারপরে এখানে একটা ডুবুরি ছিল, ওই ডুবুরিতে লাইট জ্বলতো আর কি। তো ব্যাটারি সিস্টেম ছিল, 3টে ব্যাটারি লাগতো, দিয়ে এটা ঘুরতো আর গান বাজতো। তো মেয়ে সব 10 বার খেলেছে মাটিতে, ভেঙে গেছে। এটা কিছু হয় না, জাস্ট সাজিয়ে রাখার জন্য আর কি, ডোরেমন। আর এটা হচ্ছে টম, টম বলবো না, কি বলে, অ্যাঞ্জেলা, সরি অ্যাঞ্জেলা, এটা অ্যাঞ্জেলা, টম নয়, টম তো ব্ল্যাক কালারের হয়, অ্যাঞ্জেলা। তো এটারও 3টে ব্যাটারি সিস্টেম ছিল, বাট এটাও ভেঙে দিয়েছে মেয়ে। এটা কি হতো বলো তো, যেমন টমে ওই হয় না ফোনের মধ্যে কথা বললে সেটা কপি করে, সেরকম এটা করতো আর কি। আর তুমি হাতে নাড়ো, পেটে মারো, এই কাপড় মারো, তো এটা আওয়াজ করতো আর কি, মানে যেমন টমে করে মারলে কেমন আওয়াজ করে না, সেরকম এটাও সেরকম করতো, বাট মেয়ে ভেঙে ফেলে দিয়েছে এটা। আচ্ছা, এটা পড়ে যাচ্ছে, এটা একটা খেলনা, এটাতে ওই ব্যাটারি সিস্টেম ছিল। এটাতে ওই ফ্যানা, একটা সাবান ফ্যানা দিতে হতো, ফ্যানাটা দিলে আর কি, এটা সুইচ ছিল, এখানে সুইচটা টিপলেই আর কি, প্রেস করলে গান বাজতো, আর এইখানটা দিয়ে, এই জায়গাটা দিয়ে আর কি ফ্যানাটা বেরোতো আর কি। বাট এটাও মেয়ে সব তার মানে পাইপ যেগুলো ছিল সেগুলো সব, এই দেখতেই পাচ্ছ এই জায়গাটা খালি হয়ে গেছে, এর সব ছিঁড়ে দিয়েছে। এটার কোনো কাজের নেই, জাস্ট সাজিয়ে রাখার জন্য রয়েছে আর কি। এটা মেয়ের ফার্স্ট ঝুনঝুনি, কারণ এই ঝুনঝুনিটা নিচেই থাকে, কারণ বাকি আরও অনেক ঝুনঝুনি ওকে দেওয়া হয়েছিল, সেই ঝুনঝুনি সব এরকম করে খুলেছে আর সব ভেঙে দিয়েছে। এটা যেহেতু ফার্স্ট, সেই জন্য এটাকে খুব ভালো করে যত্ন করে রেখে দিয়েছি আর কি। এই টেডি বিয়ারটা আমার ছোটোবেলাকার টেডি বিয়ার, বললাম যে ছিল না নয়, সেটা বলিনি একবারও। তো এটা আমার ছোটোবেলাকার টেডি বিয়ার। তো ছোটো বলতে খুব ছোটোবেলাকার নয়, এটা তখন কিসে পড়ি, হয়তো 8-9-এ পড়ি। এটা আমাকে আমার একটা দাদা গিফট করেছিল আমার বার্থডের টাইমে, বার্থডেতে গিফট করেছিল। তো এটার নাকটা খেয়ে দিয়েছে সেরু। তো এই টেডি বিয়ারটা আমার ঘরে ছিল, মেয়ে দিন চলে এসছে এটা। যাই হোক, তো আমার কাছেই রইল আমার টেডি বিয়ার। এটা একটা খুব ফেভারেট, আমার এটা খুবই ফেভারেট ছিল আর কি আমার কাছে। কারণ আমাকে মানে আমার দাদা গিফট করেছিল, মানে আমার একটা মাসের ছেলে গিফট করেছিল আর কি এই টেডি বিয়ারটা। আর এগুলো টুকিটাকি ছোটো ছোটো খেলনা আর কি, তো বাবা এনে দিয়েছিল ওকে। এই যে এটা এইখানটা, এই যে এটা প্রেস করলে, এই যে দেখতে পাচ্ছি ছোটোটা, এটাকে প্রেস করলে এটা চলবে আর কি, এটা চলে আর কি, এটা বিশাল মধ্যে ভাবে কিছু চলবে না। আর এইগুলো ছোটোখাটো কয়েকটা খেলনা, এইরকমই আর একটা খেলনা ছিল, সেই খেলনাগুলো আর কি ওই একটা প্যাকেটের মধ্যেই ছিল। আর এরকমও আরও, এইটা একটা আলাদা, এরকমও আরও 2-3টে ছিল, বাট সেরকম পেকে চলে গেছে আর কি। এই যে এটা আমার মেয়ের ফার্স্ট ভাই আর কি, এই ভাইটার ভিডিও একটা তোমাদেরকে ছেড়েছিলাম। এটা আর কি ওর মুখে একটু চুষি কাটি ছিল, ওটা খুলে দিলেই আর কি টোয়া কামতো আর কি। তো এই একটা খেলনা, এটা ওর খুব ফেভারিট, তো এতটাই ফেভারিট যে মুখের মধ্যে ওটাই পেন দিয়ে এঁকে হালত খারাপ করে দিচ্ছে। আর এটা সবসময় দেখবো পড়ে থাকে, এটা খেলতে খুব পছন্দ করে আর কি। তো এটা ওর ভাই আর কি, ছোট্ট ভাই, ভাই বলবো। এই খেলনাটা আমার আরেকটা ফ্রেন্ড দিয়েছে, ও বাইরে থাকে আর কি, বর্ণা বলে নাম। ও এসেছিলো যখন এবছর, ওই ফ্রেন্ডের বিয়ে ছিল যখন এসেছিল, তখন ওকে এটা দিয়েছিল আর কি, গিফট করেছিল মেয়েকে। এটারও গান টান বাজতো, বাট মেয়ে সব ভেঙে দিয়েছে। এই খেলনাটা বাবা এখান থেকে এমনিতে সামনের দোকান থেকে, এটা একটা নর্মাল। আর এই ছোট্ট টেডিটা, এটা তোমরা দেখেছিলে সেই গাজনের সময় আমি গিয়েছিলাম, যে সেই ওই দোকানের যে কাকিমা, সেই কাকিমা এটা ওকে কিনে দিয়েছিল। এটারও চোখ নাক চুল সব সেটা কিনে দিয়েছে। আর এই টেডি বিয়ারটা, এটা আমরা সেই যখন
শিবরাত্রি ছিল মনে হয়, শিবরাত্রির সময়তেই যখন ওই 21 গেছিলাম রাত্রেবেলাতে একটা ব্লগে দেখেছিলাম তোমাদেরকে, আমি লিঙ্কগুলো শেয়ার করবো, দেখে নিও তোমরা। তো সেটাতে এই টেডিবেয়ারটা আমাদের দেখে গেছিলাম রাতে তো মোটামুটি আমার সব কিছু শেষ হলো। আরেকটা জিনিস দেখাচ্ছি ধরো, এটাকে অ্যাকচুয়ালি কি বলে না আমি ঠিক জানি না, কিন্তু সিরিয়াসলি বলছি, কেউ কিন্তু নেগেটিভ কমেন্ট কিছু করো না, না জানতেই পারি আমি। তো এটা কি বলা জানি না। তো যাই হোক, এটা কিনেছিলাম আমাদের শুশুনিয়া গেছিলাম যখন, সেই 1 জানুয়ারি শুশুনিয়া গেছিলাম, তো ওখানে গিয়ে পর মেলা বলছিল, ওখান থেকে কিনে নিয়েছিলাম। মেয়ের খুব ফেভারিট, বাট খেলতে মন গেলে খেলে, নাহলে ছুঁড়ে ফেলে দেয়, যেটা এটাকে ওই রান্নায় সাজিয়ে রেখে দিয়েছিলাম আর কি। তো দেখে নিলে মোটামুটি সব শেষ দেখানো, আর কিছু বাকি নেই। এইগুলোতে আমাকে বাগিয়ে রাখতে হবে, আমি হিমশিম খেয়ে যাচ্ছি আর কি বাগাতে। এরপরে মানে শেষ বলতে এগুলো দেখানো শেষ হলো। এরপরে আর কি তোমাদেরকে যেগুলো ভাঙা চোরা, যেগুলো তোমরা আমার পিছনের মধ্যে সবসময় পড়ে থাকতে দেখো আর কি, সরি। তো সেইগুলো এবার তোমাদের সাথে শেয়ার করবো। ফার্স্টে এইগুলো বাগিয়ে রেখে দিই, তাহলে একসঙ্গে সব কিছু বের করলে আমি আর বাগিয়ে রাখতে পারবো না আর কি। তো এইগুলো আগে বাগিয়ে রেখে দিই, তারপরে তোমাদেরকে ওইগুলো শেয়ার করছি, ভাঙা চোরা করে, ঠিক আছে? চলো তাহলে এবারে যেগুলো ভাঙা চোরা খেলনা সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এগুলো সব রয়েছে এই ব্যাগের মধ্যে, দেখবে এখনই ঢালবো, কত খেলনা পাবে দেখতে পাবে, দেখো। তো আওয়াজ হলো দেখতে পেলে, এই দেখো কিসব জিনিস রেখেছে দেখো আমার মেয়ে। এটা সেই আমাদের অ্যানিভার্সারিতে টাঙানো ছিল, সেই অ্যানিভার্সারিতে এটাও ওকে রাখতে হয়েছে, এটা নিয়েও ও খেলবে, কি বলবো। আর এগুলো সব ছেড়ে দেবো আজকে। আচ্ছা এখন দেখায়, তো এটার সাথে ছিল এই জিনিসগুলো, আর এটার মুখের উপরে একটা ছিল পুতুলের মতো, মানে এটা দিয়ে এগুলোকে আটকানো যাচ্ছিল। তো সেটা শেরু একটা টাইমে নিয়ে চলে গেছে, ওটার হাফ হাফ হয়ে গেছে আর কি। তো এইগুলো, এটা ভাঙা খেলনা বলবো না, এটা ভালো খেলনাই আর কি, এই খেলনাটা ভালো। আর এই যে মুরগির মাথা নেই, মুরগির ডানা নেই, সব কেটে মানে পড়ে গেছে আর কি, কোথায় পড়েছে ভগবান জানে, মানে কেটে পড়ে গেছে যখন, তখন আর কি ফেলে দিয়েছিলাম আর কি, আমি ফেলে দিয়েছিলাম, তো সেই আর কি। আর এটা বোতলের ঢাকনা ভেঙে গেছে যেগুলো, সেগুলো। এই ডুগডুগি, কিন্তু ডুগডুগি খালি, ডুগডুগি বাজে না। ভাঙা ঘড়ি, এগুলো খেলার জিনিস, ভাঙা ঘড়ি। তারপর হচ্ছে এইগুলো রিমোট ভাঙা, এগুলো নিয়ে খেলেও, এটা ফেলতে দেবে না, খেলবেও। আর এগুলো 2 সেট নিয়ে আসা হয়েছিল, একবার নেওয়া হয়েছিল, তারপরে আবার দোকান থেকে আবার ওর বাবা কিনে দিয়েছে, 2 সেট নেওয়া হয়েছিল এরকম। আর একটা সেট কোথায় গেল ভগবান জানে, সব এগুলো ঠিক হয়ে গেছে আর কি। এখানেই আছে মনে হয় সবগুলো, কোথায় গেল এরকম আরো একটা করে ছিল, ঠিক হয়ে গেছে, বা সেই খেয়ে নিয়েছে হবে। এটা বাসি ছিল, এই যে বাসির এটা ছিল একটা, আরেকটা ছিল, ওটা ফেলে দিয়েছে। এইগুলো একটা ছিল সেই ডান্ডাটার মতো, সেই গার্ডেন থেকে কিনে নিয়েছিলাম, সেইটা ভেঙে ফেলে দিয়েছে। এগুলো সেই গ্যাস, এগুলোর একসাথে ছিল আর বললাম, দুটো এনেছিল, সেই দুটো গ্যাস আজকে। আর এই খেলনাগুলো তো কি বলবো, আর এগুলোর অস্তিত্ব কিছু নেই, এগুলো অর্ধেক শেরুর পেটে খাওয়া হয়ে গেছে, আর অর্ধেক কিছু বেঁচে রয়েছে, যেগুলো নিয়ে রেখেছে আর কি। এগুলো ছিল এই ব্যাগটার মধ্যে।
এই ব্যাগটাতে পাওয়া যায়। এই ব্যাগটাতে এখন আরও কিছু হাবি জাবি জিনিস রাখা হয়েছে আর কি, যেগুলো ওর খেলনার জিনিস সেই দোকানে রাখা হয়েছে। আর এগুলো সেই পাজল বলে মনে হয়, পাজলই বলে, যাই হোক জানি না কি বলে এই খেলনা এইটা। আর এই সেই লিখার বোর্ড ছেড়ে ফেলে দিয়েছে, মানে লিখা যায় না, বোর্ডটা রয়েছে খালি। এটা ঘড়ির পেছনে সেই মানে যন্ত্র। কাপ, সরি এগুলো গ্লাস, এটা কাপ, এরকম কাপ আরও আছে। এই যে ওর দিদি, এই দুটো হচ্ছে ওর দিদি, এই দুটো জামা নেই দিদিদের, জামা ছিঁড়ে ফেলে দিয়েছে দিদিদের। এই খেলনাটা ওকে ওর ফার্স্ট বার্থডেতে ওর ভাই দিয়েছিল, মানে এই যে কাকিমার নাতি, সে এনে দিয়েছিল আর কি, দিদিকে গিফট করেছিল। আর কিছু খেলনা রয়েছে বলতে এই যে সব ডাক্তারি জিনিস ছিল, ডাক্তারের একটা সেই বক্সগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে এইটা একটা ছিল, বাকি সব খাওয়া হয়ে গেছে। এই যে বাসি একটা, আর এই যে প্লেনের অর্ধেকটা অংশ রয়েছে, বাকি অংশ নেই। আর গাড়ির এই যে গাড়ির হালত এরকম হয়ে গেছে, ভেঙে গেছে গাড়ি। আর এই তোমাদেরকে বললাম ঝুনঝুনি ভেঙে ফেলে দিয়েছে। আর এই যে সব জিনিস সাথে পাথরও ঢুকিয়ে রাখে, দেখতে পেয়েছেন, ছাদে পায়ে নিয়ে চলে আসে। তো এইগুলোই ছিল, আর কিছু নেই। আর এই সব ছোট্ট চামচ খেলনা, তো এইসবই ছিল। তো এগুলো খেলার মতো বলতে এগুলো আমি খেলতে দিইনি আর কি, এগুলো আমি বাইরে রেখে দিয়েছি, এগুলো একদিন ফেলে দেবো আর কি, কারণ এগুলো খেলার মতো কিছু নেই আর কি ওর। তো এগুলো এই ব্যাগটাতে রেখেছি, এই ব্যাগের থেকে এরপরে এগুলো ফেলে দেবো আর কি। ভালো রেখে জিনিসগুলো নষ্ট, মানে কি বলবো, এই কয়েকটা জিনিস রেখে দিচ্ছি আর কি ওর জন্য, কয়েকটা জিনিস রেখে বাকি জিনিসগুলো সব ফেলে দেবো আর কি। যাই হোক, চলো তাহলে, এগুলো তোমাদেরকে দেখানো ছিল। এবারে এগুলো বাগাতে হবে আমাকে, তো ফেলা তো নয়, এগুলো সব এবার বাগাতে হবে। তো পরে বাগাচ্ছি, আগে তোমাদের ভিডিওটা এড করে দিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিই চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিওগুলি আসা মাত্র তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো আজকে বলুন টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর বলবো যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, কিন্তু তাহলে আবার এরকম ভিডিও নিয়ে আসার আমি চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো আজকে টাটা।